আমরা করব পাখির ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ। পাখির লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের মতো XX এবং XY, মানে X এবং Y দু ধরনের এদের লিঙ্গ নির্ধারক জিন রয়েছে, ক্রোমোজোমস রয়েছে। তো এই যে লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম X এবং Y শুধুমাত্র দেখবো আমরা যে জাস্ট মানুষের সঙ্গে উল্টে যাচ্ছে, মানে মানুষের ক্ষেত্রে কি হচ্ছে, স্ত্রীদের তো আমরা দেখছি হোমোগ্যামেটিক, মানে সেম টাইপের ক্রোমোজোমস রয়েছে XX, কিন্তু পাখিদের ক্ষেত্রে সেটা হচ্ছে যদি হোমোগ্যামেটিক হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুরুষ হয়ে যাচ্ছে, অর্থাৎ XX হচ্ছে পুরুষ এবং XY হচ্ছে মহিলা, মানে জাস্ট অপোজিট টু হিউম্যান বিংস। কিন্তু যদি ওদের ক্ষেত্রেও আমরা X আর Y এই দুটোই লিঙ্গ নির্ধারক জিন হিসেবে ডেসিগনেট করি তাহলে ভীষণ কনফিউশন হবে মানুষের সঙ্গে পাখিদের। তো তাই জন্য পাখিদের ক্ষেত্রে জাস্ট অপোজিট করে দেওয়া হয়, একটা অন্য ধরে নেওয়া হয়েছে, X এর জায়গায় ধরা হয়েছে Z আর Y এর জায়গায় ধরা হয়েছে W। ফলে দেখা যাচ্ছে যে ZZ যদি হয় তাহলে পাখিদের ক্ষেত্রে সেটা হবে হচ্ছে পুরুষ, আর যদি হেটেরো জাইগাস হয় তাহলে সেক্ষেত্রে আমরা দেখব ZW সেটা হয়ে যাচ্ছে হচ্ছে স্ত্রী। তাহলে দেখো পুরুষদের ক্ষেত্রে এই একটাই গ্যামেট বেরোচ্ছে Z, আর স্ত্রীদের ক্ষেত্রে দু রকমের গ্যামেট হচ্ছে Z এবং W। তো এই যে ZZ যদি জুড়ে যাচ্ছে তাহলে সেটা হচ্ছে একটা পুরুষ, আর ZW যদি হয় তাহলে সেটা হয়ে যাচ্ছে স্ত্রী। তার মানে জাস্ট হিউম্যান বিংস এর ক্ষেত্রে যদি আমরা বলি যে লিঙ্গ নির্ধারণে হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট ভূমিকা হচ্ছে পুরুষের, সেরকম পাখিদের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণে ভীষণ ইম্পর্টেন্ট ভূমিকা হচ্ছে স্ত্রীদের, তার কারণ এখানে দু রকমের গ্যামেট পাওয়া